নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম খবরে আমি চন্দ্রিমা স্বাগত জানাই। প্রথমে প্রাইম টাইম শিরোনাম। অসমের নতুন রাজ্যপালের দায়িত্ব নেবেন গোলাপ চাঁদ কাটারিয়া। ছাত্র নিগ্রহ নিয়ে উত্তপ্ত আসাম বিশ্ববিদ্যালয়, আত্মসমর্পণ করলেন অভিযুক্ত ছাত্র বিশ্বরূপ। জালালপুরে ডাক্তার নিগ্রহের ঘটনায় দোষীদের গ্রেফতারের দাবি উঠল নাগরিক সভায়। এবারে বিস্তারিত প্রাইম টাইম খবর। অসমের নতুন রাজ্যপাল হিসেবে দায়িত্ব নেবেন গোলাপ চাঁদ কাটারিয়া। তিনি জগদীশ মুখীর স্থলাভিষিক্ত হবেন। আজ রাজভবনের সূত্রে এ কথা জানানো হয়েছে। ছাত্র নিগ্রহের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত আসাম বিশ্ববিদ্যালয়। শুক্রবার রাত 12টার সময় বিশ্বজিৎ রুদ্রপাল নামের এক গবেষকের উপর হামলা চালান বিশ্বরূপ ভট্টাচার্য নামের আরেক ছাত্র। এ নিয়ে প্রতিবাদে সোচ্চার হন পড়ুয়ারা। বিশ্বরূপ ভট্টাচার্য করিমগঞ্জ যুব মোর্চার সভাপতি। তাকে গ্রেফতারের দাবি জানান বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। এ নিয়ে বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে ধর্ণা দেওয়া হয়। পড়ুয়াদের চাপে শেষে আজ শিলচর সদর থানায় আত্মসমর্পণ করেন বিশ্বরূপ ভট্টাচার্য। আসাম বিশ্ববিদ্যালয়ের এই ঘটনায় শহরের সুশীল সমাজ বিস্মিত। कल रात को 12:30 बजे विश्वरूप भट्टाचार्य जी करके एक लड़का और कृष्णंग चतुर्वेदी करके एक लड़का दोनों मिलके हम मेरे रूम पे आए और मेरे साथ हाथापाई किए, लड़ाई किए, मुझे मारे, मुझे पीटे, लात मारे, इधर चाकू चूड़ी से भी वो किया है। इधर प्रेशर कुकर जो है खाना बनाते हैं उससे मारे। तो बोले कि वो दोनों गए रूम पे। जाने के बाद बोले रात 12:30 बजे दरवाज़ा ठकठका है, जाके बोले कि हम लोग को खाना खिलाओ। तो वो लोग बोले, तो जो रूम का ओनर जो पी जी स्कॉलर है जिसको मारे हैं, वो बोले कि ठीक है, आप लोग खाना खा के आप लोग चले जाइएगा। तो खाना खाया, खाना खाने के बाद सिगरेट जलाए रूम के अंदर। जलाने के बाद दो लोगों ने गए थे, दोनों ने सिगरेट जलाए। जलाने के बाद वो हमारे जो पी जी स्कॉलर है उन्होंने बोला कि आप लोग अगर सिगरेट पीना है तो बाहर पिए, क्योंकि हम यहाँ पे सफोकेटिंग हो रहा है मुझे, तो थोड़ा दिक्कत हो रहा है। तो ये बात बोलने के बाद विश्वरूप भट्टाचार्य जो पी एच डी स्कॉलर ने जो मुझे बोला, जो भैया ने जो बोला कि कैसे विश्वरूप भट्टाचार्य बोले कि विश्वरूप भट्टाचार्य जो है वो बोला कि मैं यहाँ का सब कुछ हूँ, मैं कुछ भी कर सकता हूँ, तू कौन है रुकने वाला। तो कह के ऐसा हाथापाई शुरू हुआ। हाथापाई शुरू होने के बाद जो प्रेशर कुकर है वो लेके सर पे मार दिया। हमारा जो पी एच डी स्कॉलर है उनको मार दिया। नाम क्या है? संस्कृत डिपार्टमेंट के पी एच डी स्कॉलर विश्वजीत रुद्रपाल उनका नाम है। तो इसके बाद कल रात को वो एफ आई आर देने के लिए थाने पर आए थे। तो उसका पीछा करके वो विश्वरूप भट्टाचार्य जो है वो भी आया था पीछा करके। आने के बाद उसको FIR करने नहीं दिया। तो सुबह को मुझे फ़ोन किया कि मतलब ऐसा ऐसा है, अभी किसी से मुझे जस्टिस नहीं मिल रहा है, अभी अब मुझे जस्टिस से ऐसा ऐसा मेरे ऊपर अत्याचार हुआ है। तो इमीडिएटली मैंने यूनियन का जो जनरल सेक्रेटरी है अरुणव दत्ता उसको फ़ोन किया कि ऐसा ऐसा हो रहा है अरुणव, थोड़ा वो करो। तो अरुणव भी आया। तो यूनियन का जो स्पोर्ट्स सेक्रेटरी नवोकिशर वो भी आया था यहाँ पे। तो सभी मतलब यूनियन से सभी वो किए, कोऑपरेट किए हैं यहाँ पे। तो अदर स्टूडेंट्स भी आए थे। आने के बाद FIR रजिस्टर्ड हुआ। हमारे ओसी सर जो है उनसे ही बात हुआ मेरा, तो वो आए इमीडिएटली। आने के बाद एसपी सर से भी बात हुआ, इवन DIG सर से भी बात हुआ, ऐसा ऐसा हुआ है। तो अभी स्टूडेंट्स का ये डिमांड है कि जब तक इन दोनों का अरेस्ट नहीं हुआ, ये दोनों अरेस्ट नहीं हुए तब तक ये स्ट्राइक चलता रहेगा। और শিলচর লায়ন্স ক্লাবের গণবিবাহে এবার বিয়ের পিঁড়িতে বসলেন 8 জোড়া দম্পতি। নর্মাল স্কুল প্রাঙ্গণে এই গণবিবাহের আয়োজন হয়। এক ছাদের তলায় একসঙ্গে 8 জন পুরোহিত 8 জোড়া নতুন দম্পতির গাঁটছড়া বাঁধলেন, আর ছিল উপহার সামগ্রী। লায়ন্সের পক্ষ থেকে এই গণবিবাহের আয়োজন হয়ে আসছে কয়েক বছর থেকে। দরিদ্র সীমার নিচের দম্পতিদের এই সহায়তার হাত প্রতি বছর বাড়িয়ে দেয় লায়ন্স। লায়ন্সের সব কর্মকর্তা যোগ দিয়ে আনন্দ ভাগ করে নেন। এ নিয়ে জানালেন লায়ন্স ক্লাব শিলচরের সভাপতি অরিন্দম ভট্টাচার্য। হ্যাঁ, আজকে আমরা 19তম গণবিবাহের আয়োজন করেছি। এই আয়োজনে আজকে 8 জোড়া পাত্রপাত্রী বিবাহ সম্পন্ন হবে। বিবাহের পাত্রপাত্রী নির্বাচন অভিভাবকরাই করে থাকেন। আমরা বিভিন্ন পত্রপত্রিকায়
রেডিওতে এটা প্রচার করে থাকি আবেদন দেওয়ার জন্য। তো যারা আবেদন করেছেন, 13 জন আবেদন করেছিলেন, কিন্তু বিভিন্ন কারণে বাকিদের হয়নি এখানে বিয়ে দেওয়া। 8 জনে 8 জন পাত্রপাত্রীর বিয়ে আজকে হচ্ছে। আমরা আর্থিকভাবে দুর্বল অভিভাবকরা যারা মেয়ের বিয়ে দিতে পারেন না, দিতে অর্থের অসুবিধা হয়, ওদের সাহায্যের জন্য এই গণবিবাহের আয়োজন করে থাকি। প্রতি বছর আমরা করে আসছি 2005 থেকে। তো আগামীতেও আমরা এই ধরনের গণবিবাহের আয়োজন করব। ধন্যবাদ। জালালপুর স্বাস্থ্য কেন্দ্রে ডাক্তার নিগ্রহের ঘটনার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানালেন এলাকার জনগণ। রবিবার মহাদেবপুর বাসস্ট্যান্ডে এক নাগরিক সভায় ঘটনার সঙ্গে জড়িত স্থানীয় জিপি সভানেত্রীর স্বামী কনক নাথকে গ্রেফতারের দাবি জানানো হয়। সারদা বিদ্যাপীঠ স্কুলে লেবারপুতার এপি সদস্য কুলবাসী দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই সভায় প্রত্যেক বক্তা এই ঘটনার নিন্দা জানিয়েছেন। তারা বলেন, এর পেছনে আরও 2 একজন জড়িত রয়েছে, এদের সাক্ষ্য প্রমাণের জন্য জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন বলে তারা অভিমত ব্যক্ত করেন। এবারে প্রাইম টাইম বিরতি। আগামী 14 ফেব্রুয়ারি 2023 মঙ্গলবার কলকাতার মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে 2 জন সুপার স্পেশালিস্ট ডাক্তার শিলচর প্রেমতলায় কিওর প্লাস ক্লিনিকে রোগী দেখতে আসছেন। এরা হলেন বিশিষ্ট গ্যাস্ট্রো সুপার স্পেশালিস্ট ডক্টর প্রশান্ত দেবনাথ এবং বিখ্যাত এন্ডোক্রিনোলজিস্ট অর্থাৎ ডায়াবেটিস এবং থাইরয়েডের সুপার স্পেশালিস্ট ডাক্তার ডক্টর উত্তীয় গুপ্তা। ডক্টর প্রশান্ত দেবনাথ MD জেনারেল মেডিসিন, DNB গ্যাস্ট্রো, DM গ্যাস্ট্রোএন্টারোলজি, লিভার, গলব্লাডার, অম্লরোগ, পাকস্থলী, বুকজ্বালা, অন্ত্র, অগ্নাশয়, পাইলস, গ্যাস, বদহজম অর্থাৎ পেট সংক্রান্ত যে কোনো সমস্যা এবং রোগের চিকিৎসার জন্যে 14 ফেব্রুয়ারি আপনারা শিলচর প্রেমতলায় কিওর প্লাস ক্লিনিকে ডক্টর প্রশান্ত দেবনাথের সঙ্গে কনসাল্ট করতে পারেন। ডক্টর উত্তীয় গুপ্ত MD মেডিসিন, DM এন্ডোক্রিনোলজি। যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস এবং থাইরয়েড সংক্রান্ত সমস্যায় ভুগছেন তাদের জন্য রয়েছে একটা সুখবর। এখন থেকে প্রতি মাসে নিয়মিত শিলচর প্রেমতলায় কিওর প্লাস ক্লিনিকে আসছেন একজন এন্ডোক্রিনোলজিস্ট অর্থাৎ ডায়াবেটিস এবং থাইরয়েডের সুপার স্পেশালিস্ট ডাক্তার। যে কোনো ধরনের ডায়াবেটিস, যে কোনো ধরনের থাইরয়েড সমস্যা এবং হরমোন সংক্রান্ত যে কোনো সমস্যার জন্যে 14 ফেব্রুয়ারি মঙ্গলবার শিলচর প্রেমতলায় কিওর প্লাস ক্লিনিকে আপনারা ডক্টর উত্তীয় গুপ্তের সঙ্গে কনসাল্ট করতে পারেন। তারিখ 14 ফেব্রুয়ারি 2023 মঙ্গলবার, চেম্বার কিওর প্লাস ক্লিনিক, মেডিসিন হাবের উপরতলা সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে প্রেমতলা শিলচর। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 9395413890 এবং 0384235684 এই নম্বরে। আজ থেকে 30 বছর আগে 9 কাঠা জমির উপর নার্সারি করেছিলেন এক উদ্যমী ব্যক্তি, জুনাইদ আহমেদ লস্কর এবং নাজিম উদ্দিন লস্কর। এখানে 4 বিঘা 8 কাঠা জুড়ে রয়েছে নার্সারি। শুধু তাই নয়, এই নার্সারির মাধ্যমে এলাকার পরিবেশ সবুজ রঙে আলোকিত হয়েছে। সোনাই শহীদপুর 4th খণ্ডের মাউন্ট কার্মেল স্কুল সংলগ্ন সুমা নার্সারি। এই নার্সারিতে ফল, ফুল ও ফসলের পর্যাপ্ত চারা গাছ রয়েছে। এখান থেকে বরাক উপত্যকা সহ রাজ্যের বাহিরেও চারা গাছগুলো সরবরাহ হয়ে থাকে। বাড়িঘর, স্কুল, সরকারি কার্যালয় বা যে কোনো প্রতিষ্ঠানকে সবুজ রঙে সাজাতে পর্যাপ্ত চারা গাছ রয়েছে। যদি কারো ফল, ফসল ও ফুলের যে কোনো চারা গাছের প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করুন সুমা নার্সারি, সোনাই সোদপুর, 4th খণ্ড মাউন্ট কার্মেল স্কুলের বিপরীতে। যোগাযোগের নম্বর 700242496950। ফিরে এলাম বিরতির পর। নিউ শিলচরের সেকেন্ড লিঙ্ক রোডের জল জীবন মিশনের ঘুষ নেওয়ার অভিযোগ খণ্ডন করলেন সেকেন্ড লিঙ্ক রোড ডেভেলপমেন্ট কমিটির সদস্যরা। তারা এক সাংবাদিক সম্মেলনে জানান এই মিথ্যা অভিযোগ এবং মনগড়া কাহিনী। তারা জানান, তথ্য না জেনে এই অভিযোগ আনা হয়েছে। যে টাকা নেওয়া হয়েছে সেটা ব্যাংকে আছে, কমিটির টাকা সুরক্ষিত আছে, উন্নত সেবার জন্য এই টাকা নেওয়া হয়েছে।
সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সুশীম নাথ, জীবনানন্দ শিকদার, নীরজ চন্দ্র সরকার প্রমুখ। এইটুকু আমি সব শেষে ইয়ে করবো যে তারা এটা যেটা করছে শুধু ইয়ে জানার, তথ্য জানার ভুলের জন্য বা না জানার জন্য তারা করছে, এবং যে অর্থগুলা কালেক্ট করা হয়েছে পাবলিক থেকে এই বাবদে সেই অর্থগুলা সুরক্ষিত আছে, আমরা ব্যাংকে রাখছি, অ্যাকাউন্টে আছে, এটা সিকিউরিটি ডিপোজিটে আমরা কিছু ফিক্সড ডিপোজিটও করিয়ে রাখছি, সেই টাকাগুলো সম্পূর্ণ সুরক্ষিত আছে। এটা নিয়ে কোনো ভয়ের বা কোনো ইয়ের কথা নাই, এখানে ব্যক্তিগতভাবে কথা আসে না। এবং এটা সবাই জানেন যে যখন একটা সংগঠন, সংস্থা বা একটা কমিটির কার্যকলাপ চলে, এটা সংগঠনের নিয়ম মতেই চলে এবং সংগঠনের সমবেত বা সম্মিলিত সিদ্ধান্তের উপরেই চলে, এখানে ব্যক্তি সিদ্ধান্ত কিছু না। এবং ব্যক্তি যদি কিছু করিয়াও থাকে, প্রেসিডেন্ট বা সেক্রেটারি হিসাবে যদি আমরা কিছু অকরণীয় কাজ করিয়াও থাকি, দুর্নীতি করিয়া থাকি, সেইটা কিন্তু কমিটির মধ্য থেকে এটার বিরুদ্ধে আওয়াজ উঠবো এবং কমিটি এটার প্রতিবাদ প্রতিহত করবো। অতএব এটা এখানে এইরকম না, কমিটি সব একসঙ্গেই আছে, কমিটির কেউ কোনো বিশেষ উল্টা বক্তব্য বিপরীত বক্তব্য কিছু নাই। অতএব জনগণের সব পয়সা সুরক্ষিত আছে এবং এটা সঠিক কাজেই লাগানো হইতেছে, ভবিষ্যতেও এই প্রকল্পটি আরও উন্নয়ন করার জন্য এবং আরও উন্নত সেবা দেওয়ার জন্য সেই চেষ্টা আমরা রাখছি। তার জন্য অর্থের দরকার, এই অর্থটা তার জন্যই রাখা হয়েছে, প্রয়োজনে সেটাকেও ব্যবহার করা হবে। এটা কি জল জীবন মিশনের আওতায় পড়ে? জল জীবন মিশনের আওতায় এটা পড়ে না, এই ব্যাপারে আমাদের কাছে কোনো ইনফরমেশন আছে। এখানে একটা জালালপুর বাজার থেকে 38-এর দূরত্ব প্রায় 4.25 কিলোমিটার, এর মধ্যে প্রায় 2.5 কিলোমিটার অতিক্রম করতে হয় বাংলাদেশের লাগোয়া কাটা তারের বেড়ার পাশের পাহাড়ি সড়কের চড়াই উতরাই পেরিয়ে। জায়গাটি মেঘালয়ের রাতাছড়ার ঠিক নিচে পাহাড়ের উপরে। এই জায়গার নাম 38। এই 38-এ ফ্যান্সিংয়ের ভেতরে আছে অনেক পুরনো বটগাছ, প্রায় 100 বছর থেকে এখানে পুজো হয়। স্থানীয় বিএসএফের তত্ত্বাবধানে প্রতি বছর এখানে পুজো হয় শিবরাত্রিতে। এবারেও এর ব্যতিক্রম হচ্ছে না। প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈনকে সভাপতি, প্রাক্তন জেলা পরিষদ সদস্য সুব্রত চক্রবর্তীকে উপসভাপতি এবং রাজন দাসকে সম্পাদক মনোনীত করে একটি কমিটি গঠন করে পূজা পরিচালনার কাজকর্ম শুরু হয়েছে। এ নিয়ে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানালেন 172 ব্যাটালিয়ন বিএসএফের কোম্পানি কমান্ডার ইন্সপেক্টর জ্ঞানেন্দ্র সিং, এসআই মোহিত উত্তম, নাতানপুরের অফিসার কমান্ডিং অনিল নায়ার, বালিছড়া বিওপির এসআই আশিস শেরনা সহ কুটি দে, পায়েল দাস, প্রীতম পাল, দিবাকর দাস, মিশন দে, মান্না চন্দ, সুভাষিস দে, মানবেন্দ্র দেব, অমর শুক্লবৈদ্য প্রমুখ। আমরা নেক্সট 18 এবং 19 দুই দিন শিবরাত্রি পূজা আছে মন্দির। 18 তারিখের পূজাটা বিএসএফের পক্ষে সম্পূর্ণ হইব, আর 19 তারিখ আমরা জলালপুরের পাবলিক বিশেষ করিয়া তারা একটা কমিটি বানানো হয়েছে, এই কমিটির তত্ত্বাবধানে 19 তারিখে পূজাটা হইব। আমি সবার কাছে অনুরোধ করবো যাতে আমরা এই শিবরাত্রিটা খুব সুন্দর মতো আমরা উদযাপন করতে পারি এবং সব ধরনের সহযোগিতা আমরা সবার লাগবো। এবং আমরা এবার নির্ধারিত করেছি যে যতগুলো গাড়ি আইব সবগুলো গাড়ি নিচে থাকবো, যারা বয়োজ্যেষ্ঠ লোক আইতে পারেন না তারা আমরা উপরে আনার ব্যবস্থা আমরা অটো দিয়া, এবং উপরে আমরা প্রসাদ 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত প্রসাদের ব্যবস্থা থাকবো যাতে সবে আইয়া প্রসাদ লইতে পারে, এবং জলের পুরো ব্যবস্থা থাকবো। আমরা বিএসএফের পক্ষ থেকে 4 ব্যবস্থা থাকবো। আমার পুরা বরাকভেলি জনসাধারণের কাছে অনুরোধ, আমরা এটারে ছোট ভুবন নাম দেওয়া হয়েছে যাতে এটারে সুন্দর মতো আমরা এবার শিবরাত্রি উপলক্ষে 38 যেটা শিব মন্দির এখানে আমরা এবার ছোট ভবন নাম দিয়েছি। তো এখানে জালালপুর অঞ্চল নিয়ে একটা কমিটি গঠন করা হয়েছে। তো আজ আমরা এই কমিটি এবং সীমান্ত সুরক্ষা বাহিনীর কর্মকর্তা নিয়ে একটা সভা হয়েছে, এখানে আমরা একমত হয়েছি যে আমরা যৌথভাবে 18 এবং 19 তারিখ যাতে শিবরাত্রিটি উদযাপন করতে পারি, তার জন্য বরাক উপত্যকার প্রত্যেক ধর্মপ্রেমী জনসাধারণের কাছে অনুরোধ রাখছি, এই আমাদের ছোট ভবন অর্থাৎ 38 যেটা সীমান্ত এলাকায়, এখানে আসার জন্য আমরা সব রকম ব্যবস্থা রেখেছি। যারা আসতে পারবেন না ওনাদেরকে গাড়ি দিয়ে আনা হবে এবং এখানে প্রসাদ চায়ের ব্যবস্থা করা হবে। আমরা সবাই ভুবন যাই, কিন্তু এবার আমরা অনুরোধ রাখবো ভুবনে যাব, এখানেই যাতে আমরা সবাই আসতে পারি, আমরা বাবা মহাদেবের আশীর্বাদ নিতে পারি। বাবা মহাদেবের আশীর্বাদ নেওয়ার জন্য সবার কাছে আমরা বিনীত অনুরোধ করছি।
শিলচর এনআইটিতে চাকরিজীবীদের সুবিধার্থে এমবিএ ইভিনিং অন পোস্ট ডক্টরেটের ফেলোশিপের দুটি কোর্স চালু হবে। এক সাংবাদিক সম্মেলনে একথা জানালেন শিলচর এনআইটির ডিরেক্টর রজত গুপ্ত। তিনি জানান, সর্বভারতীয় ক্ষেত্রে শিলচর এনআইটি অগ্রগতি করে যাচ্ছে, র্যাঙ্কিংয়েও উন্নতি করে যাচ্ছে। এই ধারা বজায় রাখতেই এই কোর্স শুরু করা হচ্ছে। মিনিস্ট্রি আমাকে আবার দায়িত্ব দিয়ে দিল। সুতরাং দায়িত্ব যখন পেলাম তখন ভাবলাম যে আমার ইনস্টিটিউটটাকে আরও বেশি উন্নতি কী করে করা যায়। তখন আমরা একটা প্রপোজাল নিলাম, পিডিএফ পোস্ট ডক্টরাল ফেলোশিপ, এটা একমাত্র আইআইটিতেই আছে এবং কয়েকটা এনআইটিতেই আছে। সে পোস্ট ডক্টরাল ফেলোশিপ সেটা আমরা প্রথমে আমরা সিনেট থেকে অ্যাপ্রুভ করেছি, তারপরে দিল্লিতে মিটিং করে বোর্ড অফ গভর্নর্স থেকে অ্যাপ্রুভ হয়ে গেছে পোস্ট ডক্টরাল ফেলোশিপ। তাতে কী লাভ হলো, তার মানে আমাদের শুরুতে 16টা পোস্ট ডক্টরাল ফেলোশিপ থাকবে। এটা প্লিজ আপনারা হাইলাইট করবেন যে বরাকভেলির এমন একটা ইনস্টিটিউট যেখানে পোস্ট ডক্টরাল ফেলোশিপ চালু হতে চলছে ফ্রম দ্য নেক্সট জুলাই মান্থ। হ্যাঁ, পোস্ট ডক্টরাল ফেলোশিপ, পোস্ট ডক্টরাল ফেলোশিপে কী হবে, যারা পিএইচডি ডিগ্রি হোল্ডার ওরাই শুধু অ্যাপ্লাই করতে পারবে এবং সেখানে আমাদের পাবলিকেশন আরও বাড়বে, আমাদের র্যাঙ্কিং আরও বাড়বে। এবং এই পোস্ট ডক্টরাল ফেলোশিপে ফেলোশিপটা কত হবে, 50,000 টাকা ফেলোশিপ পাবে এবং 50,000 টাকা আমাদের কন্টিনজেন্সি গ্রান্টও পাবে। আরেকটা ব্যাপার যেটা আমি খুব ভালো চিন্তা করেছিলাম, হোয়াইল আই গিভেন এ থট, বিকজ আই এম এ সান অফ দ্য সয়েল, আমাকে অনেকে বলেছে স্যার আপনাদের এমবিএ প্রোগ্রামটা আছে কিন্তু সন্ধ্যার সময় যদি একটা এমবিএ এক্সিকিউটিভ এমবিএ প্রোগ্রাম করা যায়, হ্যাঁ পার্ট টাইম, তার আমরা যারা চাকরি করি তো তাদের জন্য খুব সুবিধা হয়। তো সেটা আমি গভীরভাবে চিন্তা করেছি, আই গিভেন এ ডিপ থট অ্যাবাউট দিস। তাহলে সেটা চিন্তা করে ম্যাডাম ম্যানেজমেন্টের এইচওডি ওনার সাথে আলোচনা করে, ডিপার্টমেন্ট থেকে আলোচনা করে যা প্রপোজালটা প্রথমে আমাদের প্রপোজালটা একাডেমিক বডি যেটা হেড বডি সেটা হলো সিনেট, সিনেটে সেটা অ্যাপ্রুভ করিয়েছি। তারপরে গত মাসে এই অগাস্ট মাসে 31st অগাস্ট, আজকে হলোকে 31st অফ জানুয়ারি, আজকে হলো 10th অফ ফেব্রুয়ারি, 31st আমাদের মিটিং ছিল বোর্ড অফ গভর্নর্সের। আমি ভেরি হ্যাপি টু অ্যানাউন্স দ্যাট আমাদের সেই যে ইভিনিংয়ের সেলফ ফাইন্যান্সড এক্সিকিউটিভ এমবিএ প্রোগ্রাম সেটাও অ্যাপ্রুভ হয়ে গেছে। সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। অসমের নতুন রাজ্যপালের দায়িত্ব নেবেন গোলাপ চাঁদ কাটারিয়া। ছাত্র নিগ্রহ নিয়ে উত্তপ্ত আসাম বিশ্ববিদ্যালয়, আত্মসমর্পণ করলেন অভিযুক্ত ছাত্র বিশ্বরূপ। জালালপুরে ডাক্তার নিগ্রহের ঘটনায় দোষীদের গ্রেফতারের দাবি উঠল নাগরিক সভায়। আজকের মতো প্রাইম টাইম খবর এ পর্যন্তই, নমস্কার।